Hello, Assalamu alaikum everyone. It's me Tahmid and welcome back to my channel. So guys, আজকে কথা না বাড়িয়ে বলে ফেলি আজকে আমি ফার্স্ট টাইম একটা মোটো ব্লগ করতাম সাইরাম। সো জানি না কি লইব বাট ট্রাই করবো ভালো হইতো বা আপনার বিনোদন দেওয়ার লাগি। সো বেশি কথা না বাড়িয়ে গাড়িটা স্টার্ট দেই আর আপনার লোকে দেখা হচ্ছে রাস্তাতে। সো আমরা বাড়ি গেছি। আমরা আজকে যেহেতু এখন রমজান মাস চলে, সো আমি মনে করলাম যে ছোট্ট একটা রাইড দিই আর রাইডটা আমার নতুন ব্লগ একটা করিলাই। পাক্কা হয়ে গেছি ইউটিউবে ভিডিও ছাড়ছি না। সো আমার মনে হইলো যে আজকে একটা ভিডিও করতাম। সো ফ্রেন্ড একটা হয়েছি আজকে 12 আর ও তো চাষা দুইজনে রাস্তার মাঝখানে গফ করা। চাষা এলা ঠিক না, রাস্তার মাঝখানে গফ করা আখটা গাড়ি মারিয়া যাইব কি। তো আমার ফ্রেন্ডেও কইলা যে তানোর বোরিং লাগে সারাদিন থাকি। সো কইলাম তে আর আইও আমি একটা ভিডিও করতাম, পাক্কা দিন হয়ে গেছি তো ভিডিও করছি না। সো তান্ডে এখন আনা যাইম আর তান্ডে লইয়া আমরা ওবায় ছোটোখাটো একটা রাইড দিমু আর আশা করি ভিডিওটা সুন্দর হইব। আর এখন যাইমো আমি আমার ফ্রেন্ডে পিক করাত। সো তাই আমার ওয়েট করা তান্ডে আগে লইয়া আর দেখবো আমরা কোনবাই যাওয়া যায় যে ভাই ভালো হইব বা যাইমু। আর বাক্কা হয়ে দিন থাকি চেষ্টা করা মোটো ব্লগ করতাম বাট মেঘ দিয়ে ইকোনটাই খুব বেশি মেঘ দিয়ে বুঝছেন, মেঘের দ্বারা আর মোটো ব্লগ করতাম পারলাম না। আর গেছে কালকে রাতকেও মেঘ দিছে, আমি তো বুঝছি আজকে দিনেও মেঘ দিব, মোটো ব্লগ করতাম পারতাম না। পরে দেখি আমরা সকাল থেকে রোদ উঠছে আর রোদ উঠা দেখিয়া খুব খুশি হয়েছি যে আজকে একটা মোটো ব্লগ করুন। সো ওটার দায় আর লেট না করিয়া, তার বাদেও রমজান মাস তো উঠতে একটু লেট হয়ে গেছে, তো আর লেট না করিয়া বাড়ি গেছি মোটো ব্লগ করার লাগি। আর টাইম এক্সপ্লেইনও হইল রমজান মাস তো নামাজ পড়িয়া বার হয়েছি, ওদিকে কিছু সময়ও কাটিব আর বাইরে গেলে মনও ফ্রেশ হয়, যার কারণে একটু বার হইলাম। আর বেশি দেরি না করিয়া যাই গিয়ে আমি আমার ফ্রেন্ডের কাছে, তাই ওয়েট করা আমার। সো চলো। তো গাইজ আমার ফ্রেন্ডের বাড়ি গেলাম, আমার খালার বাড়ি। তো ফ্রেন্ডের আইতে একটু লেট হয়েছে, সো আমি আমার খালার বাড়ি আইলাম, আইয়া একটু বইয়া রেস্ট করিয়া ফ্রেন্ড আইছুন। ও অত বিল আমরা যার ওয়েট করছি, ফাইনালি টাইম আইছুন। যাই হোক আমরা আর দেরি না করিয়া আমরা ইনতেই বাড়ি যাই, ডাইরেক্ট আপনার লগে দেখা ওর রাস্তাত। তো আমরা রাস্তাত আইছি আর এখন আমরা ডিসাইড করছি আমরা বড়লেখার ওদিকে যাইমু। আর বড়লেখার ওদিকে দেখি একটু ফাঁকাইয়া আই, তাই নকইলা যে আও আমরা বড়লেখার ওবায় যাই। তো আমরা বড়লেখার দিকে যাইয়া তো যাইতে আর একটা কথা মনে হইল, তো আমার মনে হয় যে আপনার লগে শেয়ার করাটা পালা, তো শেয়ার করি আপনার লগে। ইকোয়েন থেকে দেখি খুব বেশি আমরা সিলেটের দিকে খালি অ্যাক্সিডেন্ট হয় বুঝছেন। ও কয়েকদিন আগে একটা মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মানুষটার অবস্থা খুব সিরিয়াস আছিল। যাই হোক আল্লাহ সুস্থ দান হরক্কা। 2-3 দিন আগে আমি দেখছি রমজান মাস, তো আমি আসরার পরে আমি আমার একটা কাজে গেছিলাম বাজারও। তো বাজার থেকে আওয়ার পথে তাই না আমার লগে হইয়া আইসেন। তো দেখছি মোটামুটি ভালো ড্রাইভিং করছেন, তার লগে গপ সপ করছি খুব বেশি। তো আর 2-3 দিন বাদে আখটা শুনি যে তাই অ্যাক্সিডেন্ট করিয়া তাই সিলেট। প্রথমে আমি বিশ্বাস করছি না, বাদে আমি শুনিয়া খুব বেশি ফস্তাইছি, তার ফটো দেখছি। তো ওটাও যে কই যে আখটা হঠাৎ মানুষের কিতা হয় বুঝেন, কিচ্ছু বোঝা যায় না। আর কিতা হইতাম ই ছোটো দেখি আর প্রায় মানুষে দেখি মানে ও 1 ঘন্টার জায়গা দেখায় 4-20 মিনিটে যাইতে আগে বুঝছেন। সো অ্যাক্সিডেন্ট হওয়ার মেইন রিজন হইল গিয়া আমরা মানুষের মাঝে ভুল।
তো আমরা মানুষের মাঝে ভুল কিতালাই জানেননি, আমরা মানুষে হইল গিয়া আনা বুঝিয়া গাড়ি তুটি যায় হাসামাত যেখান এটা হইলে কেউ আমার বালা হইতা নাই। আর ওটাও আমি আর সবসময় হাসামাত মাতি। আর কত হইল গিয়া যে গাড়ি চালানি পুরা পারে না সেও গাড়ি তুটি গেছে বুঝিনি। তো গাড়ি তুমি তোমার যতটুকু কন্ট্রোল করতে পারবাই ততটুকু তুমি স্পিড দেও। এখন তুমি তোমার কন্ট্রোলার বাড়া যাও কি ই স্পিড তুলিয়ারে বাইক তা করতায়, কারণ অ্যাক্সিডেন্ট হইলে খালি একটা বাইকের ক্ষতি হয় না, একটা মার বুক খালি হইব বুঝছনি। একটা কিতা কইতাম এখন বাফর মনকিলা লাগবো, ও বাফেও জানেন বুঝছনি। তো সব সময় চেষ্টা করেন যেন আপনারা সেফলি রাইড করার লাগি। আর বিশেষ করে 2 চাক্কার উপরে আমরা ভরসা করা যায় না, যে কোনো সময় আমরা মোটরসাইকেল, তো আমি নিজেও মোটরসাইকেল চালাইলাম। সো 2 চাক্কার উপরে বাইক কোনো সময়ও আমরা বিশ্বাস রাখতে পারতাম না, কারণ 2 চাক্কা হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তার মাঝে দেখা যায় যে আমরা কিছু বাইনতে ইটা মানি না, রোডও উঠলে বোঝা যায় টানটানোর রোড এটা বুঝছেন। সো আবার মাইন্ড করবা না কেউ, আমি আবার ফ্রেন্ডলি মাত্রাম বুঝছেন। যদিও আমার মাত খারাপ লাগে থাকে, আমার আমার দৃষ্টিতে হবা, কারণ লাগে পাই যেখান উচিত মাত পাই ওটা ওয়ান মাত্রাম বুঝছেন। আর লাগিয়া খুব বেশি ইদানিং দেখা যায় মানে অ্যাক্সিডেন্টর কারণেও অ্যাক্সিডেন্টটা লইয়া কিছু মাতিলাম যে কিতা হইতাম আমার নিজের চকুর সামনে দেখা অ্যাক্সিডেন্ট বুঝছেন। আমরা লাগাতা না গোলাপগঞ্জ, তো ওখান একটা আমার চকুর সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক মারা গেছে বুঝছেন। মানুষটা জানি আমার এক ফ্রেন্ডর তার ফুফুরগুলো পাই মনে হয় মেবি। তো দেখিয়া খুব কষ্ট লাগছে বুঝছেন, মেঘলা দিন আছিল আর আমরা সিলেট যাইলাম। তো ও এদিন দেখিয়া আমি খুব মানে সিরিয়াস অবস্থা, জায়গাত হেলমেট ফিন্ন থাকা অবস্থায় মানে অটোমেটিক সবটা বার হয়ে গেছে বুঝছেন। এদিন দেখিয়া আমি সিলেট গেছি কিলা আমি নিজেও হইতে পারি না বুঝছেন। তো সবার কাছে একটা অনুরোধ, সবে সেফলি রাইড করবা বুঝছেন। তো বিল ট্রাক একটার করে আসলাম আর বালি ফালাইয়া সারা আমার ফ্রেন্ডর চৌকুক পড়াইয়া বুঝছেন, আমার চৌকুক পড়ে গেছে ওল অবস্থা হয়েছে। বহুত বিল ফরে আমরা ট্রাকর ওভারটেক করি আইছি, সাইডও দেয় না বুঝছেন। তো মালও লইলছে বেটায় ওভার বুঝছেন। এখন ঠাই কানে আটেও না, তো আটেন না তোমার গাড়ি আটেন না, তুমি সাইড দিতে না নি বেটা, সাইডও দেওয়াত নাই বুঝছেন। তা হইতাম বুঝছেন। যাই হোক ওখানে আর কি রোজারা কিয়া তুইল বালি নাকে মুখে আমাইছে বুঝছেন। তা করবায় সবে দেখি আমার ক্যামেরা মাউন্ট দেখিয়া খালি দেখি গাড়িতেই মরবায় সাইন, আমি তো পুরা শর্মিন্দ হয়ে গেছি। ইস কিছু মাতিতাম পারলাম না, আর মানছে সাইরা বুঝছেন। সমস্যা নাই, তা ফার্স্ট টাইম তো একটু অ্যাডজাস্ট করা লাগবো, বাদে হইলেই তা অ্যাডজাস্ট হয়ে যাব। তো আমরা এখন আইছি বারৈগ্রাম বুঝছেন। সো সামনে বারৈগ্রাম বাজার আছে, সো একটু দেখাইম আপনার আজকে মেবি বারৈগ্রাম বাজার দিন মনে হয়। সো দেখি তো যাই, ওই লাগের তো আজকে বাজার দিন। ও ভাই একটু সাইড দেও। সো ওই আজকে বাজার দিন লাগে, তো আজকে মনে হয় গরুর বাজার আরও ছাগলও উঠবো। তো প্রচুর গরু উঠছে দেখি। আর তো বাজারও মানুষ খুব বেশি দেখা তো আপনারা মনে হয়। আর আজকে তো বাজার দিন, তার কারণে মানুষ বেশি। আর তো রমজান মাস, তার কারণে। আর ওই লোক আমরা বাড়িগ্রাম বাজার, তো আমরা বাড়িগ্রাম বাজার ফালাইয়া যাইরাম। তো আমরা তো বড়লেখা যাওয়া, তো সামনে আছে সানগামর ব্রিজ দেখতে পারবা। ও আমরা আইছি সানগামর ব্রিজও বুঝছিনি, খুব সুন্দর লাগে জায়গাটা। তো আমরা একটু সময় উবাইয়া একটু আমার ফ্রেন্ডে ভিডিও কইলা একটা ভিডিও করতা, তাই ভিডিও করিয়া এখন আমরা আবার যাইয়ার এটা হইল আমরা
চান্দগ্রাম বাজার। আর আমরা এখন চান্দগ্রাম বাজারও ফালাইয়া যাইয়ার। তো আমরা তো উদ্দেশ্য হইল গিয়া বড়লেখার দিকে যাইতাম, মনে হয় টাইমে দিত নাই, তারপরে যতটুকু পারি যাইমু। দেখমু যদি টাইম শর্ট হয়ে যায় যে তখনও আমরা ব্যাক হয়ে যাবো। সো এখন আমরা সানগ্রাম টু দাসবাজার রাস্তাত আছি। সো আমরা দাসবাজার যাইরাম এগুলা। তো রাস্তার দেখান খুব সুন্দর আর খামও হয়েছে খুব সুন্দর। তো এই রাস্তাতে গেলে সব বাইকের স্পিড বাড়ি যায়, কারণ সুন্দর রাস্তাতে গেলে সব গাড়ির স্পিড বাড়ে, বুঝছেনি। যেহেতু ফ্রি রোড তাইলে একটু তো স্পিডে চালানি লাগে, বুঝছেনি। তো পাক্কা মাতিলাম আর এখন চাইলাম যে একটু সিনেমেটিক ভিউ নিউ জায়গা চাইয়া। তো সুন্দর জায়গা পাইলে সিনেমেটিক ভিউ নিউ, কিছুটা সিনেমেটিক ভিউ আপনারা দেখাইম। তো যতটুকু পারি তুলিয়া ধরমু। আর বেসিক্যালি আজকে ভয়েস ওভার ভিডিও বানানোর কারণে লগিয়ে আমি রোজারে আসি, তো যার কারণে বেশি মারতাম পারলাম না, বুঝছনি। তো ইয়াল্লা ওইটা কিতা ও দেখো চাই একটা গাড়ি আর অপোজিট সাইড থেকে বাসালায় খোল্লাটা কিতা দেখছনি গাইজ। ও একটা জিনিস আমার খুব বেশি বিরক্তি বোধ লাগে যে আমরা বাংলাদেশও যে একটা গাড়ি আর অপোজিট সাইড থেকে আর খালিও দেওয়ায় ওভারটেক এটা ছাড়া আমরা বাংলাদেশও মাত নাই, বুঝছনি। আইন আছে একটা আইন, মানে লঙ্ঘন করিয়া আইন মানেন না বিশেষ করে, বুঝছনি। আর ছোটো গাড়ি দেখি আনলে বোঝা যায় তারার আর কি কিতা হইতাম এখন গাইজ। মাথার পাশা হারাইলছি এরার উপরে, বুঝছনি। আসলে এরা যেটা করে আর কি, বুঝছনি, ও এরার লাগিয়া আমরা অ্যাক্সিডেন্ট হয় বেশিরভাগ, বুঝছনি। ও এই জিনিসটা খুব বাজে একটা জিনিস যে একটা গাড়ি আর ওটা যাওয়ার পরে তুমি ওভারটেক করো না, একটি লুবাইতা না আমরা বাংলাদেশ, বুঝছনি। আমরা কিতা হইতাম এরারে যে জানোর মায়া নাই খেয়ে, বুঝছনি। সো যাই হোক, তো আপনারা দেখতে পাররা এখন আমরা দাসবাজার ফালাইয়া যাইরাম গিয়া। তো এখন আমরা সানগ্রাম বাজারের দিকে যাইরাম।
আর আজকে মেবি বাজার দিন, যার কারণে একটু খুব বেশি ঝামেলা বুঝছেন, আর ভিড়ও মানুষের, যার কারণে আমরা ক্যামেরা অফ করিয়া একটু সামনে আইছি, আইয়া আপনারা লগে শেয়ার করলাম যে বাজার ক্যামেরা অফ আছে, যার কারণে আপনারা পুরা দেখাইতে পারছি। আর এগুলা দেখতে পারা আমার সামনে ডাইন সাইডে একটা তেল পাম্প আছে, যেটা হইল গিয়ে আমরা সানগ্রাম বাজার। আর আমরা এখন বর্তমানে সানগ্রাম বাজার আইছি, আমরা সামনে সান্দগ্রাম বাজার। তো ও দেখিলাও সামনে আমরা সানগ্রাম বাজার, আর আমরা এখন বর্তমানে সানগ্রাম বাজারও আছি। আর বাজারও জাম আছে মনে হয়, রমজান মাস তো যেহেতু সব জায়গায় তো জাম থাকবো। তো তোমাদের লগে মাতি এখন বর্তমানে আমরা আছি বারৈগাম বাজার। আর ইনো দেখি আর খুব জাম লাগছে। আর এখন দেখতে পারা আমরা বারৈগাম বাজার ফালাইয়া যাইয়া গিয়া। আর আমরা প্রায় 20 মিনিটে আইছি বারৈগাম বাজার, বাজার থাকি। আর সামনে আরেকটা বাজার আমরা আইছি, যেটার নাম হইল কি থানা বাজার। আর আপনারা দেখতে পারা সামনে আমরা থানা বাজার, কেন বেশিরভাগ লাহির সমিল এবারে লাহির কাঠ মিস্ত্রিও তা গড়াইন আছে, আবার লাহির খাজ হয়, কাঠর খাজ হয় বুঝছেন। সো থানা বাজারের ভিড় দেখানি আপনারা। তো গাইজ দেখতে পারো আমি আমার রুম আইছি, আর আজকে এইমাত্র আমি ইফতার করছি, ইফতার করিয়া একটু রেস্ট নিয়ে হইলাম, আমি ব্লগটা কন্টিনিউ করিলাই। সো সরি আছে আপনারা গেছে যে থানা বাজার কিতার লাগে আমি ভিডিও কন্টিনিউ করতাম পারলাম না, কারণ গাইজ থানা বাজার খুব বেশি জাম আছিল, যে জামের কারণে আমি ব্লগটা আর কন্টিনিউ করতাম পারছি না। আর ইফতারের সময় খুব শর্ট হয়ে গেছিল, কারণ আমি উড়াউড়ি করিয়া আমি থানা বাজারটাকে আইছি। আর থানা বাজার খুব বেশি জাম আছিল, ওটাতে আমি আর ব্লগটা কন্টিনিউ করছি না বুঝছি গাইজ। আর আমার মোটো ব্লগটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করিও, আর কিলা হইছে ওটা তা কমেন্ট করে সবাই জানাইও। আশা করি সবার ভালো লাগবো, আর যথেষ্ট চেষ্টা করছি সবাই বিনোদন দেওয়ার লাগি, আশা করি ভালো লাগবো সবার। আর নেক্সট ব্লগ যদি আপনারা দেখতে চাই তে ও ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবা যদি আপনারা মোটো ব্লগ দেখতে চাই। ওকে, সো আজকের ব্লগটা ও পর্যন্ত, আর দেখা হচ্ছে নতুন কোনো মোটো ব্লগে। এই পর্যন্ত আমার সাথে থাকেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম।